তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে রাতের বেলা, ঠিক আছে। তো রাতের বেলা আমার যে হ্যামস্টারগুলোকে কি খেতে দিই দেখো। এখানে মোটামুটি আছে 3-4 রকমের জিনিস আছে, যেরকম তোমার মটরশুঁটি আছে, আর গাজর দিয়েছি, আর তোমার আপেল, ছোটো ছোটো করে আপেল কুচি আছে, আর যে বাদাম, কাজু বাদাম, ঠিক আছে, কাজু বাদাম আর পেস্তা বাদাম, ঠিক আছে। তো দেখো এইসব খেতে দিচ্ছি, ঠিক আছে। বুঝতে পারছো, নিজে খাই না এগুলো কোনো দিন, আর হ্যামস্টারকে এগুলো খেতে দিচ্ছি। যাই হোক, তো মোটামুটি এগুলো আমার রাতের খাবার। তো বিভিন্ন রকমের সময় বিভিন্ন রকমের খাবার দিয়ে থাকি আমি, ঠিক আছে। তো একই সময় সব রকমের খাবার দিলে আসলে ওদের মুখের রুচিটাও আসে, ঠিক আছে, কারণ মানুষরাও যেমন খেতে পারে না তেমন ওরাও খেতে পারে না, ঠিক আছে।